এমনকি সবার সাথেই হয়, নাকি শুধু আমার ভাগ্যটাই এমন? এত ভালোবাসার পর কষ্টটা শুধু আমার কপালেই জোটে। আমি সবসময় তোমাকে ভালোই বেসেছি, আর বিনিময়ে তোমার কাছ থেকে শুধু কষ্টই পেয়েছি। আমার প্রতি তোমার এত অভিযোগ, এত রাগ যে আমি তোমায় সময়ই দেই না। আরে আমি তো আমার সবটুকু সময় তোমাকেই দিয়েছি, তারপরেও নাকি তোমাকে আমি কোনো সময়ই দেই না। আর যখন তোমার সময় এলো, তখন তুমি আমার কাছ থেকে আমার সময়টুকু ছিনিয়ে নিয়ে গেলে। আমি তো কখনো তোমার ক্ষতি চাইনি, তোমার কোনো ক্ষতিও করিনি, তো আমার দ্বারা তোমার কি এমন ক্ষতি হয়ে গেল যার জন্য তুমি এখন আমাকেই আর সহ্য করতে পারছো না? তুমি তো নিজেই বলেছো যে আমার দ্বারা কখনো তোমার কোনো ক্ষতি হবে না, তাহলে আজ আমার কোন কাজটা তোমার এত খারাপ লেগে গেল? আমি এখন যত ভালো কিছুই করি না কেন, তোমার কাছে আর সেটা এখন আর ভালো লাগে না। কারণ তোমার যেই মনের মধ্যে ভালো লাগবে, সেই মনের মধ্যেই তো এখন আর আমার কোনো জায়গা নেই। আমার ভাগ্যটাই বড় অদ্ভুত, যে আমায় ভালোবেসেছে আজ সেই আমায় কষ্ট দিচ্ছে, যার জন্য এত কিছু করেছি, প্রতিটা মুহূর্তে নিজের সাথে লড়াই করেছি, যাকে নিয়ে এত স্বপ্ন দেখেছি, এত কিছু পরও মনে হচ্ছে তাকে আমি কখনোই হাসিল করতে পারিনি, আর কখনো পারবো না। আমি জানি যে আমার মনের কষ্টগুলোকে তুমি বুঝবে না, আর আমি তোমায় কখনো বোঝাতেও পারবো না। আমি তোমার আছি, তোমার ছিলাম, এই ভরসাটা তো সব সময় আমি তোমাকে দিয়েছি। তার বিনিময়ে কি তোমার কাছ থেকে একটু ভরসা পাওয়ার কোনো অধিকারই আমার নেই? আমার ভুলটা কি ছিল আমি জানি না, তবুও তো আমি সরি বলেছি, তাহলে কেন এমন করছো বলো? এই ছোট্ট মনটা তো আর পারছে না এত বড় বড় কষ্ট সহ্য করতে। আমি তো শুধু তোমায় ভালোবেসেছি, কোনো পাপ করিনি, কোনো ভুলও করিনি, তবে কেন এত বড় শাস্তি আমাকে দিচ্ছ? আর একটা বার কি সব কিছু ভুলে আমাকে আপন করা যায় না? একটা বার কি ভালোবাসা যায় না? আবার সব কিছু কি নতুন করে শুরু করা যায় না? শুধু একটা বার সব কিছু ভুলে আবার ফিরে এসো প্লিজ।